আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নাসরিন সুলতানাস ডেইলি লাইফ চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটা রেসিপি দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মিষ্টি কুমড়ার ভাজি, মিষ্টি কুমড়া দিয়ে তরকারি, বিভিন্ন রকম করে আমরা খেয়েছি, কিন্তু আজকে যে রেসিপিটা আমি তৈরি করতে যাচ্ছি সেই রেসিপিটা আমি গতকালকেও করেছিলাম। দেখলাম আমার কাছেও ভালো লাগলো, আমার বাচ্চারাও খুব মজা করে খেয়েছে, তাই ভাবলাম আজকে আপনাদের কাছে একটু শেয়ার করব। মিষ্টি কুমড়াকে আমি এভাবে কেটে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিয়েছি। এভাবে ছিদ্র করার আগে মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি আজকে যেভাবে রেসিপিটা তৈরি করছি আপনারা একবার ট্রাই করে দেখবেন প্লিজ। অসম্ভব একটা টেস্ট হয়। যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে আমাকে একটা লাইক আর বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, তারা সাবস্ক্রাইব করে আপনাদের চলার সাথী বানিয়ে নেবেন। এখানে আমি দিয়ে দিয়েছি সয়া সস। সয়া সস বোতলের যে ক্যাপটা ছিল সেই ক্যাপটা দিয়ে 1 কাপ আর হাফ কাপ দিয়ে দিলাম সয়া সস, আর দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণ লবণ, মরিচের ফাঁকি, আর এই যে দিচ্ছি এখন এটা হচ্ছে গরম মশলার ফাঁকি। এটাকে আমি এখন খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে মিশিয়ে নিলেও হয়, কিন্তু আমি মরিচ অনেক ভয় পাই, মরিচ আমার হাতে অনেক চলে, তাই আমি খুন্তি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। কারণ আমি এই টুকরোগুলো একটু মোটা মোটা করে করেছি, সেই জন্য মোটা মোটা করেছি আর সিদ্ধ করে নিয়েছি, কারণ এই সিদ্ধটার ভিতরে যেন একটু মশলাটা ঢুকে, সেই জন্য আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাগুলা। 5 মিনিট রেখে দিব। কড়াইটা গরম হলে এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে নিচ্ছি, আর সবগুলো কুমড়া আমি এটার মধ্যে ভেজে নেব। ফুটা করার কারণে তেল মশলা সব এই কুমড়াটার ভিতরে ঢুকে যাবে। তো কুমড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন এমন একটা পাতিলা নিয়েছি যেখানে নাড়াচাড়া করলেও কুমড়াগুলো না ভাঙবে না, একটু ছড়ানো পাতিলা নিয়েছি। এটা আমি করছি সয়াবিন তেল দিয়ে। রসুন বাটা, পেঁয়াজ বাটা নিয়ে নিচ্ছি। ভাজি তরকারি একঘেয়েমি খাবার আসলে আমাদের ভালো লাগে না, তাই আমি চেষ্টা করেছি খাবারে একটু ভিন্নতা আনার জন্য। এতে লাভবানও মনে হচ্ছে একটু হয়েছি, কারণ আমার বাচ্চারা যেহেতু পছন্দ করে খেয়েছে, তাই আমিও হ্যাপি। পেঁয়াজ আর রসুনের বাটাটা আমি সবটুকুই দিয়ে দিয়েছি, একদম বাটি কেচেও দিয়ে দিলাম। ভেজে নিচ্ছি, আর এখানে সামান্য পরিমাণে লবণও দিয়ে দিলাম, কারণ আমি মিষ্টি কুমড়া ভাজাতেও আমি লবণ দিয়েছি, সেই জন্য পরিমাণটা একটু কমিয়ে দিলাম। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি একটু ফাঁকি মশলা ব্যবহার করব, তাই পানির পরিবর্তে সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে এখানে আমি একটু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার ফাঁকি, ধনিয়ার ফাঁকি আর জিরার ফাঁকি। এই সবজিটা যেহেতু একটু নরম আর একটু মিষ্টি টাইপের, তাই অতিরিক্ত কোনো মশলা আমি এখানে অ্যাড করব না, এটুকুই দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিচ্ছি। পানি ব্যবহার করব না, পানির পরিবর্তে আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পর মশলাগুলো আমি ভালো করে দুধের সাথে মিশিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি অপেক্ষা করব একটু বলক আসার পর্যন্ত। আমার এই রান্নাটা দেখে আপনারা হয়তো বুঝতে কিছুটা হলে আন্দাজ করতে পারছেন যে আমি কী করতে যাচ্ছি। আমার সাথেই থাকুন, আমি বলে দেব। বলকটা চলে আসছে, আমি আবার একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে এখন কুমড়োটা আমি এখানে দিয়ে দেব। সবগুলো কুমড়া দিয়ে ঢেকে দিব না, কারণ একদম নরম সবজি, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। বেশি নাড়াচাড়াও করব না, ঢেকেও দিব না। উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এমনি ডাকনা ছাড়াই এইটাকে একটুখানি কষিয়ে নিব। দেখেন কত সুন্দর একটা রেসিপি হয়ে গেল। দেখেন দেখতে কি মনে হচ্ছে আপনাদের কাছে? দেখলে রেজেলা রেজেলা ভাব মনে হচ্ছে, আসলে ঠিকই এটা
রেজেলা রেজেলা ভাব না, রেজেলাই তৈরি করেছি, মিষ্টি কুমড়ার রেজেলা। এটা আমার ড্রয়িং রুমের লাইট একটা নষ্ট হয়ে গেছে, কম আলো একটা লাইট লাগিয়েছি, তাই আমি বেডরুমে নিয়ে দেখাচ্ছি। অরিজিনাল কালারটা হচ্ছে এরকম। অতিথি আপ্যায়নে ডাইনিং টেবিলে যদি এরকম একটা রেসিপিও দিই তাহলে কিন্তু মন্দ হয় না, কি বলেন বন্ধুরা? দেখতে যেমন সুন্দর হয়েছে, আমার মনে হয় খেতেও ভালো হবে। মুখে নিয়ে খালি জাস্ট মুখে নিয়ে বলবেন জাস্ট ওয়াও। চলে আসলাম আমি আমার ভাইয়ের বাসায়, মার্জিয়াদের বাসায়, কারণ আমাদের বংশের ছোট শাহজাদার আজকে 4 মাস পূর্ণ হলো, তাই তাকে একটু ফটোশ্যুট করে রাখা হলো ঘরোয়া পরিবেশে, যেন সে বড় হলে দেখতে পারে যে 4 মাস হলে তার এরকম করে এতটুকু হয়েছে, বা তাকে এরকম করে একটু ছবি তোলা হয়েছে। সেই জন্য জাস্ট তাকে স্মৃতিটা দেখানোর জন্য আমরা এটা করেছি। দেখেন লিখেছি এখানে 4 মান্থ, যদিও ওকে দেখানো হয়নি। ওর নাম যে কি ভুলে যায়, কারণ সবসময় তো ওকে লক্ষ্মী সোনা, বাবা জান এগুলো বলে ডাকি, তা অরিজিনাল নাম বলে তো ডাকা হয় না, তাই ভুলে যায়। ওর নাম হচ্ছে মেহেরান হোসেন জিহান। সবাই ওর জন্য দোয়া করবেন। একটু আনন্দ ফুর্তি করে মার্জিয়ার কাঁচা আমের জেলি দিয়ে পাউরুটি খাবো, খেয়ে তারপরে চলে যাব বাসায়। তো এখন আমি পাউরুটিতে জেলি বড়িয়ে নিচ্ছি। আর আপনাদেরকে আবারও মনে করে দিচ্ছি, যারা আমার সাথে এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের চলার সাথী বানিয়ে নেবেন। আর আমার ভিডিওটাতে বেশি করে লাইক করবেন আর শেয়ার করে দিবেন। আজকে আর ভিডিওটাকে বাড়াবো না, বিদায় নিয়ে নিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।